শিয়ালদা যাবার গাড়ি ভাগীরথী এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। ডাউন ভাগীরথী এক্সপ্রেস। ওই যে ট্রেনের লাইট দেখা যাচ্ছে, ওই যে মাথা। আজকে সিট 2 নম্বর সিট, সাথে উইন্ডো সাইড, দুই সিটটা কিন্তু আমার। এই যে আমরা নদীটা পেরোলাম, এটা কি নদী আর তার পাশ দিয়ে যে একটা সড়ক পথে ব্রিজ দেখতে পেলে, এটা কোন রাস্তা দেখতে পেলে? তো এগুলো কিনলাম, কিনে খাবো এখন বসে। আর কৃষ্ণনগরে কিন্তু ট্রেন অলরেডি সিগন্যাল দিয়ে দিয়েছে। ফ্যান রয়েছে, এরকম সাবানের রয়েছে, তারপরে যে ফ্ল্যাশ বাটন রয়েছে, মানে তলা পরিষ্কার করার জন্য। চাটা ভালোই, যেহেতু বিফোর টাইমে ঢুকেছে, অনেকক্ষণ এখানে হল্ট আছে, তাই সেই জন্য কিন্তু রানাঘাট থেকে চাটা আমি কিনেই নিলাম। তাই আমাদের আজকে ট্রেনের সাথে কোন লোকমুখটি আছে সেটা তো ভিডিও শুরুতেই তোমরা দেখেছো, তাও আমি আরেকবার বলে রাখি। আর দমদম চলে এলো মানে কিন্তু আমাদের গন্তব্য ক্রমশ একেবারে নাকের গোড়ায় চলে এসছে। যতটা বিফোর টাইমে এসছে ট্রেন আপ টু দমদম পর্যন্ত, ততটাই দেরিতে ঢুকলো শিয়ালদা। হাই এভরিওয়ান, আমি সায়ক। সো ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল ফর ট্রাভেল এক্সপি উইথ সায়ক। এখন ঘড়ির কাঁটা সকাল 7:05। আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি পলাশী স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। তো তোমাদের মতো সমস্ত দর্শক বন্ধুদেরকে জানাই গুড মর্নিং। আর আমরা আজকে ফিরছি কলকাতায়। তো এখান থেকে আমরা ট্রেনে করে সরাসরি চলে যাব শিয়ালদা। তো শিয়ালদা পর্যন্ত আজকে আমরা যে ট্রেনে জার্নি করতে চলেছি সেই ট্রেনটা হলো 13104 ডাউন লালগোলা শিয়ালদা ভাগীরথী এক্সপ্রেস। যে ট্রেনটা পলাশীতে আসার সময় সকাল 7:20 আর আমাদেরকে শিয়ালদা পৌঁছে দেবে বেলা 10:25। অর্থাৎ আমাদের এই ট্রেনে সফরের সময় লাগছে 3 ঘন্টা 5 মিনিট। আর এই 3 ঘন্টা 5 মিনিটের ট্রেন জার্নিতে আমরা টোটাল 151 কিলোমিটার পথ অতিক্রম করব। আর এই 151 কিলোমিটার আমাদের জার্নির মাঝে থাকছে 4টে হল্ট। আর আজকে আমাদের এই ট্রেনে জার্নিটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমরা অন্যান্য দিনের ট্রেন জার্নির মতো কোনো নর্মাল জেনারেল চেয়ার কার বা রিজার্ভেশন নন এসি চেয়ার কারে আমরা জার্নি করছি না। আজকে আমরা জার্নি করছি এসি চেয়ার কার। আর সেই সাথে আজকে আমাদের পলাশী থেকে এসি চেয়ার কারে টিকিট প্রাইস পড়েছে 265 টাকা। আর আমাদের এসি চেয়ার কারের কোচ নম্বর হচ্ছে C3 আর সিট নম্বর হচ্ছে 70 উইন্ডো সাইড। আর সেই সাথে এখন একটা দেখার বিষয় হচ্ছে যে C3 কোচটা এই পলাশী স্টেশনে সামনের দিকে থাকবে না পেছনের দিকে থাকবে, ওইটা নিয়ে আমাদের একটা বড় চিন্তার বিষয়। কারণ দৌড়াদৌড়ির একটা ব্যাপার আছে যখন ট্রেন ঢুকবে। জানি না, আমার যতটা সম্ভব মনে হচ্ছে C3টা সামনের দিকেই থাকবে। ঠিক আছে, তো দেখি কি পরিস্থিতির সাথে কি তৈরি হয়। আর সেই সাথে আমাদের ট্রেন হয়তো রাইট টাইমে ঢুকে যাবে পলাশী। এখন কিছুক্ষণ আগে আমি স্ট্যাটাস চেক করলাম, স্ট্যাটাস যা বলছে রাইট টাইমে ঢুকে যাবে ট্রেন। এখন এই মুহূর্তে ওই বহরমপুরের মতো জায়গায় রয়েছে, কাছাকাছি হয়তো এতক্ষণে চলে এসছে। আর ওই টাইমেই পলাশী ঢুকে যাবে। দেখি কি হয়। তো দেখি, এখন ট্রেনের ঘোষণাও হয়নি, আর কিছুক্ষণ পরে হয়তো স্টেশনে ঘোষণা করবে যে ট্রেন আসবে এই পলাশী স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখন দেখার বিষয় ট্রেন কখন আসে। শিয়ালদা যাবার গাড়ি ভাগীরথী এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। 13104 ডাউন লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার। শিয়ালদা যাবার গাড়ি ভাগীরথী এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। ঘড়ির কাঁটায় এখন সকাল 7:28। আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে প্রায় 8 মিনিট দেরিতে এই মুহূর্তে পলাশী স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে আমাদের শিয়ালদা যাওয়ার ট্রেন ডাউন ভাগীরথী এক্সপ্রেস। ওই যে ট্রেনের লাইট দেখা যাচ্ছে, ওই যে মাথা। তো এবার আমাদেরকে রেডি হতে হবে ট্রেনে ওঠার জন্য।
রয়েছে আমরা ভাগীরথী এক্সপ্রেসের সিট যে কামরায়, যে কোচে আমাদের আজকে সিট 2 নম্বর সিট, আর সেই সাথে উইন্ডো সাইড। তো এই সিটটা কিন্তু আমার, তো এখানে বসে কিন্তু আজকে তোমাদেরকে পুরো জার্নিটা কভার করে দেখাবো। তারপর শিয়ালদা পর্যন্ত এক প্যাক রাখবো, দেখে বসবো। আর ট্রেন কিন্তু 1 মিনিটের মধ্যে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেন কিন্তু পলাশী থেকে যেহেতু ছাড়লো, পলাশী থেকে ছেড়ে কিন্তু আমাদের ট্রেন দাঁড়াবে তার পরবর্তী স্টপ দেবগ্রাম। আর এই জার্নির দুটো মুহূর্ত অভিজ্ঞতা প্রত্যেকটা জার্নির মতো এবারও কিন্তু আমি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে, তো তোমরা কিন্তু সঙ্গে থাকো। ঘড়ির কাটায় এখন সকাল 7:40। আমাদের ট্রেন এখন এই মুহূর্তে এসে দেবগ্রাম স্টেশনে, পলাশী স্টেশনে এই ট্রেনের পরবর্তী স্টপেজ যেটা। তো দেবগ্রামে আমাদের এই ট্রেনে পৌঁছানোর টাইম ছিল সকাল 7:32, কিন্তু আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে প্রায় 8 মিনিট দেরিতে দেবগ্রাম স্টেশনে প্ল্যাটফর্মে কিন্তু প্রবেশ করেছে। আর সেই সাথে দেবগ্রামেও কিন্তু ট্রেনের স্টপেজ হয়েছে মাত্র 1 মিনিটে। আর দেবগ্রাম কোনো জংশন স্টেশন হয়, দেবগ্রাম হচ্ছে নদীয়া জেলার কালীগঞ্জ ব্লকের অন্তর্গত একটা পঞ্চায়েত এলাকা। আর দেবগ্রাম থেকে ছেড়ে আমাদের ট্রেন দাঁড়াবে তার পরবর্তী স্টপ বেথুয়াডাহ। তোমাদেরকে একটু দেখিয়ে রাখতে চাই আজকে আমাদের ট্রেনের ভিড়টা কেমন রয়েছে, তোমরা একটু দেখলে বুঝতে পারো। ঠিক বুঝতে পারলে তো, একটা সিটও কিন্তু খালি নেই। মানে ভাগীরথী এক্সপ্রেসের টোটাল রয়েছে 3টে কোচ, আর গাড়িটার গঠন দিক থেকে যদি বলি টোটাল 14টা কোচ, তার মধ্যে 3টে কোচ এসি কোচ রয়েছে। তো এই এসি কোচগুলো কিন্তু একটাও খালি হয়, মানে যাওয়ার 2 দিন আগে তোমরা যদি টিকিট কাটো, একটা টিকিটও কিন্তু তোমরা পাবে না। টিকিট পড়ে থাকবে নয় ওয়েটিং, আর নাহলে কিন্তু কনফার্ম হবে না। তাই যত তাড়াতাড়ি তোমরা আগে জার্নি করতে চাও তত তাড়াতাড়ি কিন্তু তোমরা আগে টিকিট কাটতে পারো, কারণ নইলে অ্যাভেলেবেল পাবে, নাহলে আদারওয়াইজ কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এটা একটা বড় সমস্যা কিন্তু এই ট্রেনে। আমার মনে হয় যে এত এসি কোচের যখন ডিমান্ড, তো আরেকটা এসি কোচ বাড়িয়ে দিতে পারে। ইস্টার্ন রেলওয়ের এই লাইনে মনে হয় সবথেকে বেশি এসি কোচওয়ালা ট্রেন চলে মনে হয় ভাগীরথী। বাকিগুলো তো সব 2টো করে এসি নয়, একটা করে এসি চেয়ার। রেলের ব্যাপার, রেল কী করবে। আর সেসব হচ্ছে আমাদের কিন্তু পুজোয় ঘোরা কমপ্লিট। কিছুদিন আগেই বিজয়া দশমী চলে গেছে। এই সমস্ত দর্শকদেরকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আগামী দিনের তোমরা ভালোভাবে, তোমরা সুস্থভাবে জীবনযাপন করো, এটাই কিন্তু আমার তরফ থেকে একমাত্র তোমাদের কাছে কামনা রইল। না এটা না, এটা না। দেখতে পেলে নিয়ে এলো টিটি আমাদের টিকিট চেক করে গেল। তো টিকিট চেক শুধু করলো না, শুধু ওই মেসেজের নাম্বারটা নিয়ে গেল, কি দিয়েছে পিএনআরটা আর ওই সিট নম্বর আর কোচ নম্বর, এইটুকু দেখে ছেড়ে দিল। শুধু কনফার্মেশনটা নিয়ে গেল। অনেক আছে টিকিটটা চেক করে নেয়, ভালো বলতে গেলে টিটি অনেক। তো আমি বলবো যে না না ঠিক আছে, যাই হোক বিশ্বাসটা এইটুকু তারা রেখেছে। প্রত্যেকের টিকিট চেক করার থেকে মেসেজটা দেখে নিয়েছে, সব ভালোই লাগলো। খুবই পোলাইট বিহেভিয়ার, টিটি সমস্যা আছে। ঘড়ির কাটা এখন সকাল 7:49। আমাদের ট্রেন এসে পৌঁছালো দেবগ্রামের পরবর্তী স্টপেজ বেথুয়াডাহ। বেথুয়াডাহতে আমাদের ট্রেনে পৌঁছানোর টাইম ছিল সকাল 7:38, কিন্তু আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে প্রায় 11 মিনিট দেরিতে বেথুয়াডাহ স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করে। আর সেই সাথে বেথুয়াডাহ কিন্তু আমাদের ট্রেনের স্টপেজ হচ্ছে মাত্র 1 মিনিট।
আর বিথরডাউড়ি কিন্তু জংশন স্টেশন নয়, বিথরডাউড়ি হচ্ছে নদিয়া জেলার একটা গ্রামীণ এলাকা এবং কালীগঞ্জ ব্লকের অন্তর্গত এবং কৃষ্ণনগর সাব ডিভিশন। বিথরডাউড়ি কিন্তু কৃষ্ণনগর থেকে বড় এই যে রুটটা, এই রুটের মধ্যে ছোটো ব্যস্ততম একটা স্টেশন, তারপরে কিন্তু পড়ছে পলাশী এই ব্যস্ততম স্টেশনের মধ্যে। আর বিথরডাউড়ি ছেড়ে আমাদের ট্রেন দাঁড়াবে তার পরবর্তী স্টপ কৃষ্ণনগর সিটি জংশন। বেরোলাম আর সেই সাথে পাশ দিয়ে দেখলাম একটা ব্রিজ দেখা গেল। সমস্ত দর্শক বন্ধুদের কাছে আজকে এই প্রশ্নটা থাকলো, এই প্রশ্নের উত্তরটা কিন্তু তোমরা আজকে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা দেবে। সেটা হলো এই যে আমরা নদীটা পেরোলাম এটা কি নদী, আর তার পাশ দিয়ে যে একটা সড়ক পথে ব্রিজ দেখতে পেলাম এটা কোন রাস্তা, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের কাছে একটা হোমওয়ার্ক মতো দেওয়া থাকলো, তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টস করে জানিও। ঘড়ির কাটা এখন সকাল 8:11। আমাদের ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো বিথরডাউড়ি পরবর্তী স্টপেজ কৃষ্ণনগর সিটি জংশন। কৃষ্ণনগরের ট্রেনে পৌঁছানোর টাইম ছিল সকাল 8:12, কিন্তু আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে প্রায় 1 মিনিট আগে কৃষ্ণনগর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। আর সেই সাথে কৃষ্ণনগরে এই ট্রেনের স্টপেজ হচ্ছে মাত্র 2 মিনিটে। আর কৃষ্ণনগর যেহেতু জংশন স্টেশন আমি এর আগে বলেছি, আর কৃষ্ণনগরের ট্রেন এখন যেহেতু বিফোর টাইমিং আছে তাই কিন্তু 3 মিনিট মতো দাঁড়াবে। আমরা এখান থেকে এই সামনে বিক্রি হচ্ছে এই ডালপুরি, এগুলো আমরা কিনে নেবো, কিনে খাবো, কারণ সকালবেলা বেরিয়েছি কিচ্ছু খাওয়া হয়, যেহেতু বিফোর টাইমিং আছে তা আগে ভাগে কিনে তারপরে ট্রেনে উঠে পড়ি, যে তারপর ট্রেনে বসে বসে এগুলো খাবো, ঠিক আছে? আর কৃষ্ণনগর থেকে কিন্তু ট্রেন ছেড়ে দাঁড়াবে তার পরবর্তী স্টপ এবং এই ট্রেনের লাস্ট হল্ট রানাঘাট জংশন। এইগুলো আমরা বসে বসে খাবো। সকালবেলার আজকে পেট পুজো হবে এইগুলো দিয়েই, আর এইগুলো কিনে আমরা সরাসরি আমাদের কোচে বসে পড়বো, সিটে বসে খেয়ে নেবো। কত না 20 টাকা নিল, তো 4টে এরকম 20 টাকা। তো উঠে গিয়ে খাই, কারণ ট্রেন এক্ষুনি ছেড়ে দেবে, টাইমিং হয়ে গেছে। আর তোমাদেরকে জিনিসটা দেখিয়ে রাখি, এই যে দেখতে পেলে, তো এগুলো কিনলাম, কিনে খাবো এখন বসে। আর কৃষ্ণনগরে কিন্তু ট্রেন অলরেডি সিগন্যাল দিয়ে দিয়েছে, তো উঠে পড়ি ট্রেনে। ট্রেন কৃষ্ণনগর থেকে একদম নির্ধারিত সময় ছেড়ে দিল, ঠিক সকাল 8:14। আর আমরা এগুলো বসে এখন খাবো, মানে পেট পুজো যাকে বল, সকালবেলা ব্রেকফাস্টটা সেরে নিই, খেয়ে তোমাদেরকে শুধু আমি টেস্টটা বলছি যে কেমন। আর কৃষ্ণনগর স্টেশনে এগুলো প্রতিবারই আমি এগুলো খাই, আলাদা করে আমার কাছে টেস্ট মানে বলার কিছু নেই, কিন্তু তোমাদের কাছে বলার আছে, আমি খাই, খেয়ে বলছি। আর সেই তোমাদের একটা জিনিস দেখিয়ে রাখতে চাই, খুব অসুবিধা হচ্ছে এই টেবিলটা হ্যান্ডেলটা ভাঙা, যে টেবিলটা পেটেছি একটা লিমিটের পর কিন্তু মানে এই টেবিলটা মানে আটকে মানে আসে সেট হয়ে যায়, এখন দেখছি হেলে পড়ে যাচ্ছে, টেবিলের হ্যান্ডেলটাই পুরো ভাঙা। খারাপ না, ভালোই খেতে, ভালো লাগছে আমার। কী বলবো বুঝতে পারছি না, আমি তো বললাম এর আগেও আমি খেয়েছি, আলাদা করে বলার আমার আর কিছু নেই। বাবুরা কৃষ্ণনগর আসি, এইগুলো দিয়ে আমার সকালবেলা পেট পুজো করি। আর খেয়ে নিয়ে তারপরে তোমাদেরকে প্রতিটা জার্নির মুহূর্ত থেকে আগের মতো সবার ফলে আমি শেয়ার করছি তোমাদের সাথে।
তোমাদের একটা বড় মানে আপডেট এসি কোচের সার্ভিস সম্পর্কে। আমাদের এসি কোচে মানে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু মানে মিনিটে মিনিটে করে দিয়ে যাচ্ছে, ঠিক আছে। ক্লিনেস্ট ব্যাপারটা কিন্তু এই কোচে রয়েছে, কারণ যেহেতু সবাই অনেক টাকা দিয়ে এরকম একটা কোচে জার্নি করছে, সেই জন্য মানে সাফাই কর্মী আসছে বারবার এসে তারা পরিষ্কার করে। আমি কিছু খাবারের প্লেট আমি খেয়ে ফেলতে যাচ্ছিলাম বাইরে, তখন আমাকে বললো সাফাই কর্মী ওর মধ্যে ফেলে দিতে, আমি ওর মধ্যে ফেলে দিতে। আমি তো বলবো এসি কোচের সার্ভিসটা খুব সত্যিই খুব ভালো দিচ্ছে, আর যেহেতু এতগুলো টাকা করে টিকিট নিচ্ছে আমার মনে হয় সার্ভিসটা অবভিয়াসলি দেওয়া উচিত। আর শেষে তোমাদেরকে এবার একটু দিয়ে রাখতে চাই বাথরুমের রিভিউ আর এখানে বেসিনের ফেসিলিটিটা আছে কিনা, মানে জলে পাওয়া যাবে কিনা। আচ্ছা, ট্রেনে আস্তে আস্তে সামনে পেয়ে গেলাম বেসিন, জল পড়ছে, এরকম টিপলে প্রেস করলে কিন্তু হয়ে যাবে, মানে স্ক্রিনটা যত সম্ভব হয়, ঠিক আছে। আর সেই সাথে এখানে আয়না রয়েছে। আচ্ছা, জলের কলটা আমি বন্ধ করতে পারছি না, যাই হোক এটা একটু বন্ধ। আর সেই সাথে এবার তোমাদেরকে ঢুকে দেখাবো বাথরুমটা। এসি কোচের বাথরুমের ফেসিলিটি দুটোই কিন্তু ইন্ডিয়ান স্টাইল, ঠিক আছে। এরকম এসি কোচ ইয়ে রয়েছে, তোমার ফ্যান রয়েছে, এরকম সাবানের রয়েছে, তারপরে যে ফ্ল্যাশ বাটন রয়েছে মানে তলা পরিষ্কার করার জন্য। আর এখানে এরকম বেসিন, আয়না সব কিছুই আছে। তো এক কথায় যদি বলতে গেলে বলা যায় এসি কোচের বাথরুম কিন্তু ক্লিনেস্ট রয়েছে, সব কিছুই কিন্তু রয়েছে। দেখে এখানে যেমন ফ্ল্যাশ বাটন রয়েছে, এখানে আরেকটা, আর এখানে স্প্রে করার জন্য এটা স্প্রে করে মানে ফ্ল্যাশটা টিপে দিলে কিন্তু জোরে জল নিচে পড়ে যাবে, ঠিক আছে। সকাল 8:40 আমাদের ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো কৃষ্ণনগর সিটি জংশনের পরবর্তী স্টপেজ রানাঘাট জংশন। রানাঘাটে আমাদের ট্রেনে পৌঁছানোর টাইম ছিল সকাল 8:44, কিন্তু আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে প্রায় 4 মিনিট আগেই রানাঘাট স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। আর সেই সাথে রানাঘাটে কিন্তু এই ট্রেনের স্টপেজ রয়েছে 6 মিনিটে, কিন্তু আমাদের ট্রেন যেহেতু নির্ধারিত সময় অনেক আগেই ঢুকে গেছে, তাই কিন্তু এখানে টোটাল ট্রেন 10 মিনিট মতো হল্ট করবে। আর রানাঘাট থেকে ছেড়ে দাঁড়াবে আমাদের ট্রেন তার পরবর্তী স্টপ এবং আমাদের ডেস্টিনেশন এবং এই ট্রেনের টার্মিনাল স্টেশন শিয়ালদা। আমাদেরকে এই মুহূর্তে একটা আপডেট দিয়ে রাখতে, যেহেতু রানাঘাটের ট্রেনটা অনেকটা বিফোর টাইমে ঢুকে যাওয়ার ট্রেন, এখানে যেহেতু অনেকক্ষণ হল্ট করবে, তাই আমাদের আজকে ট্রেনের সাথে কোন লোকোমোটিভ আছে সেটা তো ভিডিও শুরুতেই তোমরা দেখেছো, তাও আমি আরেকবার বলে রাখি আজকে আমাদের ট্রেনের সাথে রয়েছে এসপি যে লেখা, ওটা হচ্ছে সমস্তিপুর ইলেকট্রিক লোকোশেডের WAP4 লোকোমোটিভ, যেটার নম্বর হচ্ছে 22752। আমি ভেবেছিলাম WAP7 থাকবে, কিন্তু WAP7 থাকেনি, তাই তার বদলে WAP4 লোকোমোটিভ দিয়েছে। তো আমি এর আগে আমি দেখেছিলাম যে WAP7 দিয়েছিল, তা আমি সেই এক্সপেকটেশন করেছিলাম, কিন্তু দেখলাম না আজকে এটাই দিয়েছে। তো এবার গিয়ে আমরা কোচে গিয়ে বসবো, আর একটু তার আগে ওঠার আগে কিংবা একটু চা খাবো, কারণ একটু চা খেতে ইচ্ছা করছে, কারণ সকালবেলা বেরিয়ে বলো না কিচ্ছু খাওয়া হয়নি, ওই শুধু ওই বেরোনোর আগে দুটো বিস্কুট আর কৃষ্ণনগর স্টেশনে নেমে ওই ডালপুরি আর খেলাম হচ্ছে ওই গুজিয়া মতো ওইগুলো তো বেকার খাওয়া। তো আমার মনে হয় ও একটু চা না খেলে ঠিক জমবে না আজকে জার্নিটা, চা খেয়ে আজকে চা সমেত ট্রেন জার্নি হয়ে যাক। খেয়ে কিনে নিলাম হচ্ছে এই গরম গরম চা, এই চা খাবো, এবার ট্রেনে উঠবো, আর ট্রেনের সময় হয়ে গেছে। চাটা ভালোই, যেহেতু বিফোর টাইমে ঢুকেছে, অনেকক্ষণ এখানে হল্ট আছে, তাই সেই জন্য কিন্তু রানাঘাট থেকে চাটা আমি কিনেই নিলাম। আসছে না? হ্যাঁ। কি করছিস, পড়াচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে। হ্যালো, হ্যাঁ বল। আপনার নাম কি? আমার নাম সায়ক রয়। ইউটিউবে
হুম। আমাদের ট্রেন এখন এই মুহূর্তে ক্রস করলো ব্যারাকপুর, আর এখন ঘড়ির কাটা হচ্ছে 10টা। আর ট্রেনের স্পিড যদি বলি, ট্রেন এত আস্তে আস্তে টানছে, মানে একটু জোরে টানছে একটু আস্তে টানছে, মানে এইভাবে ট্রেনটা চলছে। স্পিড ওই যা রানাঘাট পর্যন্ত দিয়েছে, রানাঘাটের পর থেকে কিন্তু সেভাবে ট্রেন কিন্তু ভালো স্পিড দিতে পারছে না, কারণ যেহেতু এদিকে ট্রেন লাইনের ট্রাফিকটা বেশি থাকে ওইদিকে আপ টু শিয়ালদা পর্যন্ত, তাই সেই জন্য মানে ট্রেনটা ভালো স্পিড দিতে পারছে না। মানে আমি বলবো রান যদি দিয়ে থাকে ভালো স্পিড, সেটা হচ্ছে ওই পলাশী টু কৃষ্ণনগর, একদম ঠিকঠাক স্পিড দিয়েছে, কোথাও গাড়ি স্লো করে, খুব সুন্দর নিয়ে এসছে। মানে 110 যে স্পিড থাকার কথা, সে 110ই কিন্তু স্পিড এসছে। আমাদেরকে ভেবেছিলাম যে স্পিডটা দেখাও, স্পিড লিমিট লাইনে কত, যেহেতু ফোনের টাওয়ার কাজ করছে না ঠিক করে, স্পিড মিটারটাও অ্যাপটাও কাজ করছে না, সেই জন্য দেখাতে পারিনি। আর কী করা যাবে, কিছু করার নেই, অল্পতেই সন্তুষ্ট থাকতে হবে আমাদের। আর ওই 10টা 25-এর মধ্যে হয়তো আমরা শিয়ালদা ঢুকে গেলেও ঢুকে যেতে পারি, যদি ট্রেন যদি ঠিকঠাক মতো চলে। কারণ এখানে এই দিকটা এরকম যেভাবে স্পিডে চলছে, মনে হচ্ছে স্ল্যাকটা এখানে দেওয়া আছে অনেকটা। মানে ব্যারাকপুর থেকে শিয়ালদা যেতে এতক্ষণ নিশ্চয়ই লাগবে না, 10টার মধ্যে গাড়ি ঢুকে যাওয়ার। এগুলো 2 পিস আর আছে 350 টাকায় পাবেন, 400 টাকা দামের সাথে। ওদের জায়গা এত খারাপ মানে কি বলবো, মানে এটা 1 টাকা 2 টাকা বলে ওদের মানে ঠিক করে চালাতে পারে, এবার নয় 5 টাকা নয় 10 টাকা কিছু জিজ্ঞাসা করছি যে পাবো যে না। আচ্ছা, আমাদের ট্রেন কিন্তু এই মুহূর্তে ক্রস করছে দমদম স্টেশনেই ক্রস করছে ট্রেন। আর দমদম চলে এলো মানে কিন্তু আমাদের গন্তব্য ক্রমশ একেবারে নাকের গোড়ায় চলে এসছে। আর 10-15 মিনিটের মধ্যে হয়তো আমাদের গন্তব্য শিয়ালদা পৌঁছাবো। এখন জানি না ওই ট্রেন শিয়ালদা ঢোকানোর আগে কারশেডের মুখে গিয়ে দাঁড় করিয়ে দেবে কিনা, ওটাও চিন্তা আছে। যদি টাইমিংয়ে থাকে, যদি না দাঁড় করায় তাহলে একদম অন টাইমে গাড়ি ঢুকে যাবে। আর যদি ওখানে দাঁড় করিয়ে দেয় তাহলে গাড়ি হয়তো নির্ধারিত সময় থেকে একটু লেটেই ঢুকবে। এসি করছে কিন্তু আমি এই ফার্স্ট টাইম জার্নি করছি, তো আশা করি আমার এক্সপিরিয়েন্স যা বলে, মানে অভিজ্ঞতা অনুযায়ী খারাপ না, সব কিছু ফেসিলিটি আছে, সব কিছুই পেলাম এতগুলো টাকা দিয়ে টিকিট কেটে, মানে মাচ বেটার। আর সেই সাথে কিন্তু ওই
টেবিলও রয়েছে এরকম খাবার রাখার জন্য, তারপরে ওই পাকে রেস্ট দেওয়ার জন্য লেগ রেস্ট রয়েছে, তারপরে এরকম চার্জিংয়ের এরকম পয়েন্ট আছে, এই যে সবই কিন্তু হচ্ছে। আমার একটা সুবিধা হলো, মানে চার্জ বারবার ফোনে চলে যাচ্ছে, তো এতে কিন্তু চার্জটা দিয়ে আমি অ্যাটলিস্ট আমার ফোনটাকে মেকআপ করে দিতে পেরেছি। ঘড়ির কাঁটায় এখন সকাল 10:35। আমাদের ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো আমাদের ডেস্টিনেশন, এবং এই ট্রেনের টার্মিনাল স্টেশন শিয়ালদা। শিয়ালদাতে এই ট্রেনে পৌঁছানোর টাইম ছিল সকাল 10:25, কিন্তু আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে প্রায় 10 মিনিট দেরি শিয়ালদা স্টেশনে 14 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। মানে যতটা বিফোর টাইমে এসছে ট্রেন আপ টু দমদম পর্যন্ত, ততটাই দেরিতে ঢুকলো শিয়ালদা। মানে এটা একটা খারাপ এক্সপিরিয়েন্স। আমি ভেবেছিলাম হয়তো টাইমেই মনে হয় ঢুকে যাবে শিয়ালদা, তো সেটা আর হয়নি। তো যাই হোক, ট্রেনের জার্নি এক্সপিরিয়েন্স যদি বলি খারাপ না, কারণ ট্রেনের ওই মানে কোনো রকমে ভালো বলতে গেলে বলে, যেহেতু এসি কোচ একটা আলাদা ফেসিলিটি প্রত্যেকটা প্যাসেঞ্জারকেই দেবে, যেহেতু ভাড়ার একটা বেশি ব্যাপার রয়েছে। তো ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিস। ভিডিও ভালো লাগলে ভিডিওকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করবে, যাতে ভিডিও থেকে তারা কিছু ইনফরমেশান নিতে পারে। আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেই চ্যানেলের পাশে থাকা বেল আইকনটিকেও কিন্তু তোমরা ক্লিক করে রাখবে, কারণ আমার শেয়ার করা আপকামিং ভিডিও যে কোনো সময় তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের এই ভিডিও এখানের মধ্যে সমাপ্ত করছি, আবার দেখাবে নতুন কোনো পর্বে। সেই দেখা একেবারেই দেরি নয়, খুব চটজলদি আমি সায়ক তোমাদের মতো সমস্ত দর্শক বন্ধুদেরকে নিয়ে সঙ্গে ফিরছি নতুন কোনো জার্নি পর্ব বা নতুন কোনো ট্রিপ ভিডিও নিয়ে। ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলবিদা।